বাড়া চাট চাট ভালো করে চাট। ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ। আরে পাগল ছোট, তোকে হাত চাটিয়েছে, অন্ধকার গুহা চাটায়নি যে তোর নোনতা লাগবে। আর চাপ নিস না, তোকে যখন আমাদের খানকি দিদি, এই আমি কিন্তু গালি দিইনি, আমি বলেছি খানকি দিদি, মানে দিদি আপনি কি খান। আরে তার কাটা পুরুষ, ওই যে বললাম না মানা, তোকে যখন আমাদের কি খান দিদি তার অন্ধকার গুহা চাটাবে, প্রথমে তুই ঝোপঝাড়ের সম্মুখীন হবি, তখন তুই এমনি বুঝে যাবি কোনটা নোনতা আর কোনটা মিষ্টি। আর তোমরা এদের ভিডিও দিলে তোমাদের মনে হবে তোমরা ইউটিউবে না, তোমরা ক্রমে পানু ভিডিও দেখছো, আর তোমাদের মুখ থেকে একটা কথাই বেরোবে, এদের ভিডিও আর জনি সিনসের ভিডিওতে কোনো পার্থক্য নেই। তিথি তুষার, অনেক হয়ে গেছে তোদের কাপল ব্লগের নামে চোষাচুষি চাটাচাটি। আর আজ রোস্টে চাঁদু থাপ্পড় আমাদের তোদের পাছায়, আর যন্ত্রণা করবে তোদের মেন জায়গায়। এই ভিডিওটি শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বানানো হয়েছে, দেখো কোনো আবাল শুধু মানুষ ভিডিওটি নিজের গায়ের উপর টেনে নেবেন না। হ্যাঁ ব্রাদার, রোস্টে চাঁদু বলছি, আজ তোমাদেরকে দেখাবো দুজন কাপল বাকচুদিকে। সাধারণত ব্লগার দুই প্রকার, যারা ভদ্রসভ্য কাপল ভিডিও বানায় তাদেরকে আমার ভাষায় বলি কাপল ব্লগার, আর যারা কাপল ব্লগের নামে চোষা চুষি চাটাচাটি করে তাদেরকে আমার ভাষায় বলি কাপল বাকচুদি। তাদের পিছনে আর ব্লগারটা আসে না। তো এইরকম কাপল বাকচুদিদেরকে নিয়ে আজ কথা বলবো। তার আগে একটা কথা, এই ভিডিও কোনো বাচ্চা বা বয়স্কদের জন্য না, সব বাচ্চার বয়স্করা তোমরা এই ভিডিও থেকে দূরে থাকো। আর ইয়ংস্টার, তোমরা ভিডিও দেখার সময় হেডফোন ইউজ করো, আর না হলে পেছন থেকে কেউ যদি তোমার পাছায় থাপ্পড় মারে তখন কিন্তু আমি দেই না, তো এই জন্যই বলছি হেডফোনটা ইউজ করো। সো ব্রাদার, লেটস স্টার্ট দিস ভিডিও। ভাই এভাবে কোন পাগলাটা পার্স চেক করার সময় মুখে আওয়াজ করে ফিল নেয়? বাড়া মিয়া খালিফা জনি সিনসের যখন ফাইনাল খেলা হয় তখন তারা এইভাবে মুখে আওয়াজ করে না, এই যেভাবে করছে। আমি ওকে সারপ্রাইজ দেবো, এটা তো কমন হয়ে আসছে না এতদিন ধরে, বাট আমি চাইছি একটু ইন্টারেস্টিং বানাতে ব্যাপারটাকে, কারণ জানো তুই ইউনিক কিছুই বানাতে চাই। বানা সেটা তো এতক্ষণ দেখলাম তুই কি ইউনিক ভিডিও বানাস। বানা তোর এইসব ইউনিক ভিডিও দেখে আমার মনে হচ্ছে তোর থেকে কিয়া মাসি ভালো ভিডিও বানায়। হাই সোনারা, তোমরা সবাই কেমন আছো? মাসি ভালো আছি, মাসি মাসি ভালো আছি, তুমি কেমন আছো? আমিও তোমাদের ভালোবাসা ভালো আছি। ঠিক আছে মাসি, এরপর তোমায় খাবো, মানে এরপর তোমাকে নিয়ে ভিডিও বানাবো। এখন টাটা। আসুন আসুন, সুস্বাগতম মিনি আয়তাজ ক্যামেরাম্যান। বানা জীবনে হতে চেয়েছিলাম উর্ফি জাবেদের মতন ভদ্র মহিলা, কিন্তু বানা হয়ে গেলাম পাতি জনি সিনস আর মিয়া খালিফার ক্যামেরাম্যান। রেডি क्या हुआ? রেডি हो गए हो? হ্যাঁ, তোমাকে চুমু খাওয়ার জন্য রেডি। আরে দিদি নিজেকে একটু কন্ট্রোল করো, দেখো তোমার ব্লগ ভিডিও আবার না যেন মোমবাতি মালিশ করার ভিডিওতে পরিণত হয়ে যায়। আরে কত হ্যান্ডেল মারবো। শুরু করবো নাকি আজকের কিস ডে ভিডিও? ইয়েস। তো সবাইকে স্বাগত জানাই আমাদের কিস ডে ভিডিওতে। আজকে আমরা করব কিস ডে সেলিব্রেশন। কি কি? আজকে আমরা করব কিস ডে সেলিব্রেশন। আচ্ছা বানা, তোকে যে তোর মা এই পৃথিবীর আলো দেখিয়েছে, তুই জানিস মাদার্স ডে বলে একটা স্পেশাল ডে হয়? ও বানা, এটা কেন তোকে বলছি, মাদার্স ডে সেলিব্রেশন করলে তো আবার চাটাচাটি করতে পারবি না, আর চ্যানেলের ভিউসও আসবে না। এবার দেখো আমাদের তুষারদা সব ডে কিন্তু পালন করেছে, সেটা আলাদা কথা যে মাদার্স ডেটা ভুলে গেছে। এবার দেখো তোমরা আমরা কি শুনেছি, মাদার্স ডে শুনেছি, ফাদার্স ডে শুনেছি, ন্যাশনাল সায়েন্স ডেও শুনেছি, আবার 2 দিন আগে ডিম ফেটে বেরোনো কিছু নিব্বানিবির মুখ থেকে লাভ ডে, পাগলা চোদা ডে, প্রমিস ডে, আবার কিস ডেটাও শুনেছি, কিন্তু কোনো পাগলা চোদাকে ক্যামেরার সামনে এসে সেটাকে সেলিব্রেশন করতে দেখিনি। সত্যি বানা, এটারও এক্সপিরিয়েন্স হয়ে গেল। আজকে আমরা করব কিস ডে সেলিব্রেশন। দাদা কিন্তু আবার চকলেট ডেটাও সেলিব্রেশন করেছে, তো চলো দেখে আসি দাদা আবার সেখানে দিদির কোথায় কোথায় চেটেছে। না এইবারে চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো প্লিজ। ভাই চোখ বন্ধ করে থাকবে, একদম চোখ খুলবে না। দেখেছো কি ভেবে তুমি কতটা এগিয়ে গেছি, আদরের কাছাকাছি আমি তোমার। কেমন লাগলো? এবার দেখো তোমরা যদি কেউ ফিউচারে কাপল ভিডিও বানায় ভাবো, তাহলে দাদার এই টেকনিকটা ইউজ করতে পারো। মানে দাদা যেভাবে করছে তুমিও তোমার গার্লফ্রেন্ডকে ক্যামেরার সামনে নিয়ে এসে বস্তা বস্তা চকলেট তোমার গার্লফ্রেন্ডের মাথায় ঢালতে হবে, মানে ক্যামেরার সামনেই কিন্তু করতে হবে। এবার তুমি যদি অফ ক্যামেরায় করো তোমার সব টাকা লস। লাস্ট বাট নট দ্য লিস্ট, দিস ইজ ফর ইউ।
ও মা, দাদার কি বড় ললিপপ, মানে দাদা কি বড় ললিপপ দিয়েছে দিদিকে। আচ্ছা দিদি, এত বড় ললিপপ মুখে ঢুকবে তো? দাদার এত বড় ললিপপ দেখে দিদির মুখের এক্সপ্রেশন দেখেছো? এবারে স্টার্ট করে দিলাম। সো বাবাই, যা। কি হলো? কারেন্ট চলে গেল, যা। কারেন্ট গেল কিভাবে? তো গাইস, আমাদের কারেন্ট চলে গেছে, বাট কি হয়েছে কোনো দুঃখের বিষয় নেই। আমি টর্চ দিয়ে আজকে আমরা সেলিব্রেশন করব। মানে কি অবস্থা, বাট কিভাবে হবে এইভাবে? ভালোবাসা এইভাবেই হয়। এ বলছে নাকি মানে ভালোবাসা অন্ধকারে হয়। দেখিস মানা, এই রাতের পর আবার যেন হাসপাতালে ছুটতে না হয়। আবার সামনে আজ কিস ডেটা আমরা সেলিব্রেট করবো, আসো। দাও দাও। খুশি না আজকে, আমার চুমু চাই। বাবাই চুমু চেয়েছি, জাস্ট ভিডিও হচ্ছে এখানে। এদিকে তুমি, এদিকে আমি। দাঁড়াও, চুমু খাওয়া গেলে দেখো। গাইস তোমরা দেখো কত নোংরা হয়ে গেছে ও। बंद करो, हाथ जोड़ के मैं मोदी साहब से गुजारिश करता हूँ। এবার দেখো, দাদা কিন্তু এখানেই থেমে থাকে না। দাদা কিন্তু দিদিরটা চাটতে খুব ভালোবাসে, আর দিদিকে তারটা চাটাতে খুব ভালোবাসে। চাটা ছাড়বো? এবার দেখো, তোমাদের যদি এদের চাটাচাটির ভিডিও ক্লিপটা আউট করে শুধু অডিও ক্লিপটা শোনাই, তাহলে ভাবো তো কেমন লাগবে। এবার দেখো, এদের অডিও ক্লিপটা শোনার পর তোমাদের যদি মোমবাতিতে আগুন লেগে যায়, আমাকে দায়ী করো না। তো চলো অডিও ক্লিপটা তোমাদের শুনিয়ে দিই। প্লিজ দাঁড়াও, করিস last না, chance, last chance। আমায় করিস না। আমি জিভ বের করো, আমার জিভ বের করো। উঠতে হচ্ছে কত আমাকে। চাটাকে চাট, তোর বল। ওরম ভাবে চাটাই কেউ, আমি বল। আজ নাকি না ভালো করে চাটকালে, এমন একটা জিনিস চাটাবো, তিথি সারা জীবন খেয়াল রাখবে। ও বাবা গো, পুরো জঙ্গল চুললো। ভাই, এরা সোশ্যাল মিডিয়াতে এসে যেভাবে চাঁটাচাটি করছে, কয়েকদিন পর তো এদের বাচ্চারা পেট থেকে বেরিয়েই বলবে सिस्टम पार देंगे। তোদের এতক্ষণ ভিডিও দেখে তোদেরকে আমার একটা কথাই বলতে ইচ্ছে করছে। চাটা ছাড়বো? আমি রোস্টার চাঁদু বানা সর্ষে একটা কথাই বলবো, দেখো বানা, যদি বানাতে চাও ইউটিউব ভিডিও, তাহলে কাপল ব্লগার হও। আর যদি ইউটিউবে রিচ কমে যায়, তাহলে ক্যামেরার সামনে এসে বয়ফ্রেন্ডকে তোমার অন্ধকার গুহা চাটাও। চাটা